গত ৩ মাসে দেশে ৬টি ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে সেপ্টেম্বরেই হয়েছে ৩টি, ২টি হয়েছে আগস্ট মাসে। তবে ৬টি ভূমিকম্পের মধ্যে ২টিরই উৎসস্থল ছিল ডাউকি চুক্তিতে। বাংলাদেশের মাটির নিচে ভূমিকম্পের ২টি বড় উৎস আছে, তার মধ্যে ডাউকি চুক্তি একটি। আর এখানে একের পর এক ভূমিকম্প হচ্ছে কয়েক বছর ধরেই। ডাউকি চুক্তিতে ছোট ছোট এসব ভূমিকম্পের ফল কি হতে পারে তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। রিক্টার স্কেলে মাত্রা কম হলেও দুশ্চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। সর্বশেষ সোমবার যে ভূমিকম্প হয়েছে তার উৎপত্তিস্থল ভারতের মেঘালয় রাজ্য। সেটি অবশ্য ডাউকি চুক্তির অংশ নয়, এটি ওল্ডহ্যাম ফলস বা চুক্তির মধ্যে পড়েছে। এবারের উৎসস্থল ডাউকি না হলেও এ অঞ্চলে একের পর এক ভূমিকম্প ভীতি তৈরি করেছে। সেপ্টেম্বর মাসে ৩ বার দেশে ভূমিকম্প অনুভূত হয়। ১৭ই সেপ্টেম্বর ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৪.২। উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে ৫৯ কিলোমিটার উত্তর পশ্চিমে টাঙ্গাইলে। এর আগে ১১ই সেপ্টেম্বর সিলেট অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়। উৎপত্তিস্থল ছিল ভারত মিয়ানমার সীমান্ত। ৯ সেপ্টেম্বর আরেকটি ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল ছিল ভারতের আসামের কাছাড় এলাকা। আগস্ট মাসে ২ দফায় বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়। এর মধ্যে একটি অনুভূত হয় ২৯ আগস্ট। এর উৎপত্তিস্থল ছিল সিলেট। এর আগে ১৪ই আগস্ট আরেকবার ভূমিকম্প অনুভূত হয়। এর কেন্দ্রস্থল ছিল বাংলাদেশ ভারত সীমান্তবর্তী সিলেটের কানাইঘাট এলাকায়। আগস্টের ২ ভূমিকম্পের উৎসস্থল ডাউকি চুক্তির মধ্যে ছিল। দেশের ভূমিকম্পের আরেকটি উৎস হল সিলেট থেকে টেকনাফ পর্যন্ত ভূ অভ্যন্তরে বিস্তৃত একটি সাবডাকশন অঞ্চল। এটি এমন একটি অঞ্চল যেখানে একটি ভিত্তিস্তরের নিচে আরেকটি ভিত্তিস্তর তলিয়ে যেতে থাকে। এই অঞ্চল জুড়ে সক্রিয় মূল চ্যুতির অনেকগুলো শাখা রয়েছে। ডাউকি চ্যুতির লম্বায় দৈর্ঘ্য ৩০০ কিলোমিটার। এখানে একটি বড় ভূমিকম্পের সঙ্গে আরেকটি ভূমিকম্পের মধ্যকার ব্যবধান প্রায় ৩৫০ বছর। সে অনুযায়ী ডাউকি চ্যুতি হয়তো এখনও আমাদের জন্য হুমকি নয়, যদিও এ নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে অনেক মতভেদ আছে। এদিকে বড় ভূমিকম্পের ঝুঁকিতে আছে ঢাকা। এছাড়া সিলেট ও চট্টগ্রাম বিভাগও রয়েছে বড় ভূমিকম্পের ঝুঁকিতে। বুয়েটের জরিপে দেখা যায় ঢাকায় ১৩ লাখ, চট্টগ্রামে ৩ লাখ ও সিলেটে ১ লাখ বহুতল ভবন রয়েছে। এসব ভবনের ৭৫% হচ্ছে ৬ তলা বা তার চেয়েও উঁচু। ৭ মাত্রার ভূমিকম্প হলে এই ভবনগুলো ও এর বাসিন্দারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। রাজধানীতে প্রায় ১৪ লাখ ভবন আছে। নতুন ভবন ছাড়া আছে বহু পুরনো ভবন, যার অধিকাংশই ভূমিকম্প সহনীয় নয়। পাশাপাশি ভূমিকম্পের মতো দুর্যোগের পর নিরাপদ আশ্রয় হিসেবে প্রয়োজনীয় খোলা জায়গাও নেই ঢাকায়। এর মধ্যে পুরান ঢাকার অবস্থা আরও শোচনীয়। এখানে পুরাতন লাগোয়া ভবনগুলো রয়েছে অত্যন্ত ঝুঁকিতে। ঢাকা শহরের ৭৬% রাস্তা সরু হওয়ায় ভূমিকম্প হলে উদ্ধার তৎপরতা চালানো কঠিন হয়ে যাবে। এছাড়া ৬০% ভবন মূল নকশা পরিবর্তন করে গড়ে ওঠায় বড় ধরনের ভূমিকম্পের সময় এ অপরিকল্পিত ভবনগুলো সঙ্গে সঙ্গেই ধসে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই যত দ্রুত সম্ভব ভূমিকম্প মোকাবিলার পদক্ষেপগুলো নিতে হবে। কানিস ফাতেমা, খবর সংযোগ।